Hello friends, myself Kallan and welcome to my YouTube channel Teaching Center. আজ আমরা ক্লাস 7-এর ইংলিশ বই লেসন 1-এ যে গল্পটি রয়েছে দ্য বুক অফ নেচার, যেটি লিখেছেন জওহরলাল নেহেরু, এটি সম্পর্কে আলোচনা করব। এই গল্পতে মোট 2টি ইউনিট রয়েছে। তো 2টি ইউনিট আজ পড়ানো সম্ভব হবে না একটি ভিডিওতে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আজ আমরা শুধু ইউনিট 1 সম্পর্কে আলোচনা করব, পরে ভিডিওতে ইউনিট 2 নিয়ে আলোচনা করব। তো গল্পের শুরুতে পণ্ডিত জওহরলাল নেহরু সম্পর্কে একটু ছোট্ট বর্ণনা দেওয়া রয়েছে, এটা প্রথমে পড়ে নেব। পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন স্বাধীন ভারতের একজন মহান স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার মানে স্বাধীনতা সংগ্রামী, এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। হি ওয়াজ এ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। একজন প্রধানমন্ত্রী এবং একজন স্বাধীনতা সংগ্রামের পাশাপাশি তিনি একজন ভালো রাইটারও ছিলেন, লেখক। রাইটার মানে লেখক। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। এই বইগুলো তার কিছু বিখ্যাত বই, ঠিক আছে, তার কিছু বিখ্যাত লেখায়। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি অ্যান্ড অটোবায়োগ্রাফি, এগুলো তার কিছু বিখ্যাত লেখা। ডিউরিং দ্য লেট 1920s হি রোট এ সিরিজ অফ লেটার্স টু হিজ ইয়ং ডটার ইন্দিরা। এই 1920 সালের শেষের দিকে, লেট 1920s, 1920 সালের শেষের দিকে তিনি তার ছোট কন্যা ইন্দিরার কাছে কিছু চিঠি লিখেছেন। কিসের জন্য? টু শেয়ার হিজ আইডিয়াস, তার চিন্তা ভাবনা, থটস, চিন্তা, ঠিক আছে, পরিকল্পনা, আইডিয়া মানে সেটি পরিকল্পনা, তার চিন্তা ভাবনা, থটস অ্যান্ড নলেজ উইথ হার। নলেজ মানে জ্ঞান। এই পরিকল্পনা, চিন্তা ভাবনা এবং জ্ঞান এগুলোকে তার মেয়ের সঙ্গে শেয়ার করার জন্য, মানে ভাগ করে নেওয়ার জন্য তিনি চিঠি লিখেছেন। দিস লেটার্স ওয়ার লেটার কমপ্লিট into a book titled Letters from a Father to His Daughter. এই চিঠিগুলি নিয়েই পরে একটি বই রচনা করা হয়, যেটির নাম লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার। একজন বাবার থেকে তার মেয়েকে কিছু চিঠি। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সক্রিপ্ট ফ্রম দ্য বুক। এই গল্পটি দ্য বুক অফ নেচার, এই গল্পটা থেকেই নেওয়া হয়েছে, এই গল্পেরই একটি অংশ, ঠিক আছে। তো শুরু করা যাক। হোয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার ইউ অফটেন আস্ক মি কোয়েশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস। যখন তুমি এবং আমি একসঙ্গে থাকতাম, এখানে তুমি বলতে ইন্দিরা। তো যখন জওহরলাল নেহরু বলছেন, যখন তুমি এবং আমি একসঙ্গে থাকতাম, তুমি প্রায়ই আমাকে কিছু প্রশ্ন করতে। ইউ অফটেন আস্ক মি মেনি কোয়েশ্চেন্স অ্যাবাউট মেনি কোয়েশ্চেন্স অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম, এবং আমি চেষ্টা করতাম সেগুলোর উত্তর দেওয়ার। নাও দ্যাট ইউ আর অ্যাট মৌসুরি, এবং তুমি কোথায় আছো? মৌসুরিতে। অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, এবং আমি আছি এলাহাবাদে। উই ক্যান নট হ্যাভ দিস টক্স, সুতরাং আমরা এই কথাগুলো আর বলতে পারি না, সে আলোচনাগুলো আর করতে পারি না। আই অ্যাম দেয়ার ফর, আমি সেই জন্য গোয়িং টু রাইট টু ইউ, তোমাকে লিখতে যাচ্ছি। ফ্রম টাইম টু টাইম শর্ট অ্যাকাউন্টস মানে বর্ণনা, প্রত্যেক সময়ের, প্রত্যেক মুহূর্তের ছোট ছোট বর্ণনা, শর্ট অ্যাকাউন্টস, ছোট ছোট বর্ণনা। অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর ছোট ছোট বর্ণনা। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং বিভিন্ন দেশগুলো। গ্রেট অ্যান্ড স্মল, বড় এবং ছোট, বিভিন্ন দেশগুলোর। ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, যার মধ্যে এটি বিভক্ত। ইউ হ্যাভ রিড এ লিটিল অ্যাবাউট ইংলিশ হিস্টোরি, তুমি হয়তো ইংলিশ হিস্টোরি মানে পাশ্চাত্যের ইতিহাস সম্পর্কে, ঠিক আছে, ইংলিশ হিস্টোরি মানে পাশ্চাত্যের ইতিহাস। ইউ হ্যাভ রিড এ লিটিল অ্যাবাউট ইংলিশ হিস্টোরি, তুমি পাশ্চাত্যের ইতিহাস সম্পর্কে পড়েছো, কিছুটা পড়েছো। অ্যান্ড ইন্ডিয়ান হিস্টোরি, এবং ভারতের ইতিহাস সম্পর্কেও পড়েছো। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটিল আইল্যান্ড, আইল্যান্ড মানে দ্বীপ।
and India, though a big country. কিন্তু ইংল্যান্ড হলো একটি ছোট্ট দ্বীপ এবং ভারত দো এ বিগ কান্ট্রি যদিও একটি খুব বড় দেশ, ভারত যদিও একটি খুব বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। ভারত একটি বড় দেশ হওয়া সত্ত্বেও এটা কি ইজ অনলি এ স্মল পার্ট অফ আর্থ সারফেস, পৃথিবীর পৃষ্ঠতলে অবস্থিত একটি ছোট্ট অংশ। If we want to know something about the story of this world of ours, যদি আমরা আমাদের এই পৃথিবী সম্পর্কে কিছু জানতে চাই, we must think of all the countries, আমাদেরকে সমস্ত দেশ সম্পর্কে চিন্তা করতে হবে and all the people that have inhabited it, এবং এই পৃথিবীতে অবস্থিত বিভিন্ন সমস্ত লোক সম্পর্কে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। and not merely মানে শুধুমাত্র কেবল, and not merely of one little country where we may have been born, এবং শুধুমাত্র একটি দেশ যেখানে আমরা জন্মগ্রহণ করেছি সেটি সম্পর্কে জানলেই চলবে না, শুধু সেটি নিয়ে সেটা সম্পর্কে ভাবলেই চলবে না। I am afraid, আমি খুব ভয় পাচ্ছি। I can only tell you very little in these letters of mine, আমি আমার এই চিঠিগুলোতে তোমাকে খুব সংক্ষিপ্ত কিছুই বলতে পারবো, সংক্ষিপ্ত বর্ণনাই দিতে পারবো। বাট দ্যাট লেটার, আই হোপ, কিন্তু এই চিঠি, আই হোপ আমি আশা করি, উইল ইন্টারেস্ট ইউ অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, কিন্তু আমি আশা করি এই চিঠি তোমাকে এই সম্পূর্ণ পৃথিবী সম্পর্কে ভাবতে শেখাবে। অ্যান্ড অফ আদার পিপল ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার, এবং এই পৃথিবীতে থাকা বিভিন্ন লোকেদের তোমার ভাই এবং বোন হিসেবে ভাবতে শেখাবে। হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি বড় হবে, ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, তুমি এই পৃথিবী সম্পর্কে অনেক গল্প পড়বে। অ্যান্ড হার পিপলস, এবং তার মধ্যে অবস্থিত লোকদের সম্পর্কে, হার মানে এখানে পৃথিবীকে বোঝানো হয়েছে, ঠিক আছে। ইন ফ্যাট বুকস, কোথায় পড়বে সেগুলো? মোটা মোটা বইয়ে পড়বে। অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড, এবং সেগুলো তোমার কাছে আরও বেশি চিত্তাকর্ষক বলে মনে হবে। ইন্টারেস্টিং মানে চিত্তাকর্ষক মানে খুব ভালো। অন্যান্য দেন এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড, এবং সেগুলো অন্যান্য গল্প, স্টোরি, নোভেল মানে উপন্যাস, অন্যান্য গল্প উপন্যাসের থেকেও সেই বইগুলো তোমার কাছে বেশি ইন্টারেস্ট বলে মনে হবে, চিত্তাকর্ষক বলে মনে হবে, আরও বেশি ভালো লাগবে। ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, তুমি নিশ্চয় জানো, অফকোর্স মানে নিশ্চয়ই, অবশ্যই, তুমি অবশ্যই জানো যে আমাদের পৃথিবীটি খুব খুব পুরনো। ওল্ড মানে পুরনো। মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, মিলিয়ন্স মানে লক্ষ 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 বছর পুরনো। অ্যান্ড ফর এ লং লং টাইম দেয়ার ওয়ার নো মেন, অ্যান্ড ফর এ লং টাইম, এবং দীর্ঘ সময়ের জন্য, দেয়ার ওয়ার নো মেন, সেখানে কোনো মানুষ বসবাস করতো না, অর ওমেন লিভিং ইন ইট, এবং কোনো মহিলাও বসবাস করতো না। বিফোর দ্য মেন কেম, মানুষের আসার আগে, বিফোর মানে আগে, দেয়ার ওয়ার অনলি অ্যানিমেলস, সেখানে শুধু পশু পাখিরা থাকতো, অ্যানিমেলস মানে পশু পাখি। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমেলস দেয়ার ওয়ার এ টাইম হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্ট অন দ্য আর্থ, তাহলে কি বলছে এখানে? অ্যান্ড বিফোর দ্য অ্যানিমেল, এবং সে পশু পাখিদেরও আগে, দেয়ার ওয়াজ এ টাইম, একটা সময় ছিল, সে পশু পাখিদেরও আসার আগে একটি সময় ছিল, হোয়েন যখন, নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, কোনো রকমের জীবন পৃথিবীতে ছিল না। ইট ইজ ডিফিকাল্ট, এটি খুবই কঠিন, ডিফিকাল্ট মানে কঠিন। টু ইমাজিন, ইমাজিন মানে কল্পনা করা, এটি কল্পনা করতে খুবই কঠিন মনে হয়।
দিস ওয়ার্ল্ড, এই পৃথিবীকে, অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবীটিকে কল্পনা করতে খুবই কঠিন মনে হয়। হুইচ, যেটি, ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যাল অ্যান্ড ম্যান, যেটি আজ সমস্ত রকমের পশু পাখি এবং মানুষে পরিপূর্ণ। টু বি উইদাউট দেম, এক সময় যে সেটি তাদের সেগুলো ছাড়া ছিল, এটি কল্পনা করা মনে করা খুবই কঠিন বলে মনে হয়। বাট সায়েন্টিস্টস অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট a great deal about these matters tell us that, এবং বিভিন্ন বিজ্ঞানীরা এবং সেই সমস্ত লোকেরা যারা এই সমস্ত নিয়ে পড়াশোনা করছে এবং গবেষণা করেছে, তারা বলে, আরেকবার পড়ে নিই লাইনটা, বাট সায়েন্টিস্টস অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড, এবং বিজ্ঞানীরা, বিভিন্ন বিজ্ঞানীরা এবং তারা সেই সমস্ত ব্যক্তিরা যারা এইসব নিয়ে বিভিন্ন গবেষণা করেছে, অ্যান্ড থটস, এবং বিভিন্ন চিন্তাভাবনা করেছে, এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, এই সমস্ত জিনিস নিয়ে বিভিন্ন গবেষণা করেছে, বিভিন্ন চিন্তাভাবনা করেছে, টেল আস, আমাদেরকে বলে, কি বলে, দ্যাট, যে, দেয়ার ওয়াজ এ টাইম, একটা সময় ছিল, হোয়েন, যখন, দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিইং টু লিভ অন ইট, আমাদের পৃথিবীটা একসময় এতটাই গরম ছিল যে এখানে কোনো রকম জীব বসবাস করতে পারতো না। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং আমরা যদি তাদের বইগুলোকে পড়ে দেখি, অ্যান্ড স্টাডি দ্য রকস অ্যান্ড দ্য ফসিলস, এবং রকস মানে পাথর, অ্যান্ড দ্য ফসিলস মানে জীবাশ্ম কী জিনিস? জীবাশ্ম হলো অনেক সময়, অনেক কাল আগে, লক্ষ লক্ষ বছর আগে যখন কোনো জীব মারা যেত, তখন সেটি ধূলিকণা, বালু দিয়ে তার শরীরটা চাপা পড়ে যেত, এবং তারপরে তার হাজার হাজার লক্ষ লক্ষ বছর পর তার শরীরটা তো পচে যেত, সেই চাপাতে, সেই তাপে তার শরীরটা তো পচে যেত, কিন্তু তার শরীরের ছাপটা সে ভূমির উপর, সেই জায়গার উপর থেকে যেত, সেই ছাপটাকেই বলা হয় জীবাশ্ম। তাহলে কী বলছে? অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং যদি আমরা তাদের বইগুলোকে পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রকস অ্যান্ড দ্য ফসিলস, এবং সেই পাথর এবং জীবাশ্মগুলোকে পর্যবেক্ষণ করে দেখি, পরীক্ষা নিরীক্ষা করে দেখি, উই ক্যান আওয়ার সেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, তাহলে আমরা নিজেরাই, আওয়ার সেলফস মানে নিজেরাই, আমরা নিজেরাই এটা বুঝতে পারবো, আমরা নিজেরাই এটি দেখতে পারবো যে হ্যাঁ, এই সমস্ত জিনিস একসময় ঘটেছিল, দিস মাস্ট হ্যাভ বিন সো, এগুলো ঘটেছিল, এরকম হয়েছিল এক সময়।